আসসালামু আলাইকুম। ছোটদের পাশাপাশি বড়দেরও ঠান্ডা, সর্দি, কাশি এই শীতকালে হচ্ছে। আপনারা কি জানেন এই ঠান্ডা, কাশি, সর্দি কেন হচ্ছে? শুধু যদি আপনি এটা বুঝতে পারেন, জানতে পারেন, দেখবেন যে আপনার অর্ধেক সমস্যা কমে গেছে। খেয়াল করেন, আমরা যখন ঠান্ডা বাতাসের সংস্পর্শে আসি, খুব বেশি অনেক বাতাস এই শীতকালে যারা বাইক চালায় অথবা ট্রাভেল করে, ঠান্ডা বাতাস লাগলেই দেখবেন যে ঠান্ডা লাগছে। এরপরে ঠান্ডা খাবার খেলে, ঠান্ডা পানি খেলে, ঠান্ডা পানিতে গোসল করলে এই যে কারণগুলো বলছি, এগুলো যদি আমরা বন্ধ করে ফেলি দেখবেন আপনার অর্ধেক সমস্যা কমে গেছে। এছাড়াও আমরা কিছু ন্যাচারাল উপায় অবলম্বন করতে পারি, যেগুলা করলে আমাদের ঠান্ডার সমস্যা চলে যাবে। প্রথমত, আমাদের কুসুম গরম পানি পান করতে হবে, কুসুম গরম পানি দিয়ে গোসল করতে হবে। ছোটবেলা থেকে আমরা দেখে আসছি যে কুসুম গরম পানির মধ্যে একটু লবণ দিয়ে গড়গড়া করলে গলা ব্যথা চলে যায়। ঠান্ডা লাগলে তো গলা ব্যথা হয়, তাই না? তো এটা চেষ্টা করব আমরা কুসুম গরম পানির সঙ্গে লবণ মিশিয়ে আমরা গড়গড়া করব। পাশাপাশি তো কুসুম গরম পানি খাবোই, এর সঙ্গে সঙ্গে আমরা চা খাবো, মশলা চা যেটাকে বলছি। আদা, দারচিনি, তেজপাতা, লং এগুলা মিক্স করে আমরা চা খাবো। দেখবেন যে আপনার এই ঠান্ডার সমস্যা চলে গেছে। এছাড়াও আপনি যদি চান ন্যাচারাল উপায়ে ঠান্ডা কাশি থেকে দূরে থাকবেন, তাহলে অবশ্যই বাজারে অনেক ন্যাচারাল মেডিসিন আছে, যেগুলা আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে পারেন। আপনারা সবাই ঠান্ডায় সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।